হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল অ্যান্ড প্রোফাইল। কেমন আছো তোমরা সবাই? আশা করব তোমরা সবাই ভীষণ ভালো আছো। আজকে আমি একটা পেনলেস সিস্টেমের ইয়ার পিয়ার্সিং এর ভিডিও তোমাদের সামনে নিয়ে এসেছি। আমি বলে রাখি, এটা আমি সম্পূর্ণ পেনলেস সিস্টেমে করি, কিন্তু কিছু কিছু বেবিরা আছে ভয়ে আতঙ্কে আগে থাকতেই কান্নাকাটি করে, কিন্তু কান ফোটানোর পরে তারা হাসি মুখে টাটাও করে। তো তোমরা সাথে থাকো, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো। তো আমরা প্রথমে খুব ভালো করে বুঝিয়েছি সোনাটাকে। সোনামণিটা কিছুতেই বুঝতে চাইছে না, কান্নাকাটি করছে, কিন্তু যেহেতু পরিবারের লোকজন নিয়ে এসেছে কান ফোটাতে, তো আমাদেরকে তো ভালো করে বুঝিয়ে করাতেই হবে। লাস্ট পর্যন্ত ওকে কার্টুন দেখতে দেওয়া হলো, যেটা এখন সব বাচ্চারাই করে, কার্টুন দেখতে ভালোবাসে। তবু তার ফোকাসটা কার্টুনের দিকে কিছুতেই যাচ্ছিল না। তবু আমরা চেষ্টা করছি, যেহেতু ও কান্নাকাটি করেছে, এমনি ক্লান্ত হয়ে গেছে, তারপরে চেষ্টা করেছি যে কানটা ফুটিয়ে দেওয়ার। তোমরা কিন্তু সাথে থেকো, লাস্ট পর্যন্ত দেখে জানিও যে আমাদের কাজটা ঠিকঠাক হয়েছে কিনা। তোমরা এভাবেই আমাদের ভালোবাসা দিও। তোমরা যেভাবে আমাদের পোস্টগুলো শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, সত্যিই বলছি কাজ করার এনার্জি আরো দ্বিগুণ হয়ে যায়। দেখেছো কান ফোটানো কমপ্লিট। ও কিন্তু ব্যথায় কান্না করেনি, ও আগে ভয়ে কান্নাকাটি করছে। তো আবারও সেম সেকেন্ড কান ফোটাতে গিয়েও আমাদের প্রবলেমে পড়তে হয়। কখনো কখনো বাচ্চারা একটা কান ফুটিয়ে আর একটা কান ফোটাতে দিতে চায় না, কিন্তু আমরা খুব ভালো করে বুঝিয়ে তারপরে তার সেকেন্ড কানটা ফোটাই আমরা। তো সেকেন্ড কানটা ফোটাচ্ছি আমরা। তোমরা কিন্তু সাথে থেকো, তোমরা যারা চাইছো এরকম নিজেদের কিউট বেবিদের কান ফোটাতে, নাক ফোটাতে। আমরা সম্পূর্ণ পেইনলেস সিস্টেমে করি। তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আমাদের পার্লারের ঠিকানা আরংঘাটা গার্লস স্কুলের পশ্চিম পাশে। আর তোমরা সবাই কেমন আছো? কোনো ভিডিও কি তোমরা দেখতে চাও টিউটোরিয়াল সিস্টেমে? আর একটা কথা বলি, যেটা আমরা ভিডিওতে পোস্ট করি সেটা সম্পূর্ণ রিয়েল ওয়ার্ক, রিয়েল ভিডিও, কোনো রকম কোনো কারচুপি নেই এখানে। তাই তোমরা সবাই ভালো থেকো, সাথে থেকো। বাই বাই ফ্রেন্ড।